মুরগি অর্ডার করেছিলাম, একটু নাড়িয়ে নিই খুন্তিটা। মর্নিং সবাইকে। তো এখন আমরা আছি ডুয়ারসিনির WB SFDA-তে, মানে WB ডুয়ারসিনি WB-র যে প্রপার্টিটাতে ওটাতে রয়েছি। কালকে তোমাদের বললাম, আমি তোমাদেরকে প্রপার্টিটা ঘুরে দেখাই সবার আগে। তো সকাল সকাল এখন বেরিয়ে পড়বো দুয়ারসিনি থেকে, কারণ আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার আছে। এখান থেকে ঘাটশিলা হয়ে আমরা কলকাতা ফিরবো, তো ঘাটশিলাও কিছু দেখার আছে। তোমরা এই প্রপার্টিটা ওয়েস্ট বেঙ্গল SFDA এর ওয়েবসাইট থেকে বুক করতেই পারো। রুমগুলোর বোধহয় মনে হয় ট্যারিফ 2000 টাকা করে নিয়েছিল, আমার ঠিক মনে নেই এক্স্যাক্টলি। তোমরা ওয়েবসাইট থেকে ডিরেক্ট বুকিং করতে পারো। এখানে রুম ছাড়াও তোমাদের ড্রাইভার্স আসে, ড্রাইভার্সদের জন্য বা সার্ভেন্ট কোয়ার্টার বা ড্রাইভার্স কোয়ার্টার রয়েছে, ডরমিটরি, যেগুলো 200 টাকা করে পার হেড, মানে পার বেড অ্যাকচুয়ালি। আর খাবার দাবার নিয়ে বলবো যে ঠিকঠাক খাবার দাবারই পাওয়া যায় এখানে, মানে অত্যাধিক ঝাল মশলার খাওয়া দাওয়া না, একদম সিম্পল। এখানকার যেটা আমি কালকে অর্ডার করেছিলাম সেটা হলো শালপাতা পোড়া চিকেন, যেটা 500, মানে একটা থালাতে, মানে একটা পাতা, গোল একটা পাতার মধ্যে পুড়িয়ে দেবে, 500 গ্রাম মতো চিকেন থাকবে, 500 টাকা করে নেয়। তো বেশ টেস্টি ছিল খাবারটা, রেকমেন্ডেড। এখানে আসলে তোমরা ওটা নিতে পারো। আর আমরা এখন বেরিয়ে যাই, চলো একটু দুয়ারসিনির আশেপাশটা ঘুরবো, তারপর এখান থেকে যাবো ঘাটশিলায়। এই যে দুয়ারসিনি মন্দিরটা দেখছো, এই মন্দিরে কিন্তু কোনো বিগ্রহ নেই। এখানে যে বৃক্ষ আছে, এই বৃক্ষই এখানকার বিগ্রহ। মন্দিরটা আমাদের যে কটেজটা ছিল সেখান থেকে একদম একটুখানি, মানে 200-300 মিটারের মধ্যেই মন্দিরটা পড়বে। তো যদি এখানে কেউ থাকো, ঘুরে যেতে পারো, ভালোই লাগবে। এই দুয়ারসিনি মন্দিরের পেছন দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এখানে একটা ছোট্ট মন্দির আছে, আর রাস্তাটা সোজা নামছে দুয়ারসিনি সদগুরু নদীর দিকে। এই নদীটা এখন বৃষ্টির জলে এতটা পুষ্ট, বৃষ্টি না থাকলে এত জল থাকে না এই নদীতে। দুয়ারসিনি থেকে 3-4 কিলোমিটার যাওয়ার পরেই মেন রোড থেকে বাদিকে জঙ্গলের দিকে একটা রাস্তা চলে যায়, সেই রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে ম্যানেজমেন্টের যে দাদা ছিলেন, তিনি বললেন যে এই জঙ্গলের ভেতরের রাস্তাটা নাকি ভীষণ সুন্দর আর একটু অন্যরকম ধরনের একটা ফিল দেবে। জঙ্গল যাদের ভালো লাগে তাদের স্পেশালি এই রাস্তাটা খুব ভালো লাগবে। তো আমরা এখন এই রাস্তা ধরেই যাচ্ছি। রাস্তাটা কিছু দূর যাওয়ার পর মনে হবে যে রাস্তা নেই, বাট বিলিভ মি রাস্তা আছে। হয়তো ম্যাপেও দেখাবে না যে রাস্তা আছে ওখানে, কিন্তু সোজা গেলেই আমরা দেখতে পাবো ধারাগিরি ওয়াটারফলসের রাস্তা। রাস্তাটা জাস্ট দেখো, কোনো রাস্তা দেখাচ্ছে না, ব্ল্যাঙ্ক। হোয়াইটটা অব্দি রাস্তা ছিল, তারপরে আমাদের GPS যেখানে যাচ্ছে কিচ্ছু রাস্তা নেই। রোড ট্রিপের মজা কিন্তু এখানেই যে গতানুগতিক রাস্তাগুলোকে অনুসরণ না করে কিছু রাস্তা নিজে খোঁজো আর এক্সপ্লোর করো। রাস্তাটা এত সুন্দর যে দাঁড়াতেই হলো। যদিও গাড়িটা একদম রাস্তার মাঝে, কিন্তু আশা করা যায় এই রাস্তাতে খুব একটা গাড়ি নেই, কারণ আমরা যতক্ষণ ধরে এখানে আসলাম কোনো গাড়ি দেখতে পাইনি। তো ঠিক আছে, গাড়ি মাঝ রাস্তা রেখে 5-10 মিনিটের হল্ট দেওয়াই যেতে পারে এখানে। বিউটিফুল ঝাড়খণ্ড। কেমন লাগছে? ভালো জায়গা, চরম জায়গা, চরম। এর জন্যই তো ঘুরতে আসা গাড়ি নিয়ে। অফবিট লোকেশনে যাব, যে রাস্তায় কেউ আসে না সেই রাস্তায় আমরা গাড়ি নিয়ে যাব। তো স্টে টিউন উইথ ফ্রিজিং এ মোমেন্ট। তো যাচ্ছি আমরা এখন ধারাগিরি ওয়াটারফলস দেখতে। ঝাড়খণ্ডের নাকি এরকম প্রাইম ওয়াটারফলস একটা। তো ভালোই ভিড় রয়েছে। সময় বাজে এখন মোটামুটি 10:30। প্রচুর ট্যুরিস্টদের অ্যাট্রাকশন দেখছি এখানে। দাঁড়াতাম না, বাট এত ট্যুরিস্টদের অ্যাট্রাকশন দেখে মনে হলো চলো দেখা যাক। মোটামুটি মেন রোড থেকে 10-15 মিনিট মতো হাঁটতে হবে, তাহলেই পাওয়া যাবে এই ফলসটা। চল। বিভৎস এক্সপিরিয়েন্স, বিভৎস। কেমন লাগছে? এখানে লিভিং রুট স্প্রিংও আছে, তোমরা আসলে এটাতে দোল খেতে পারো। এই ওয়াটারফলসটা বেশ ভালো ছিল, মানে বেশ ভালো একটা মিস্টিক ব্যাপার। মানে পুরো আলো ঢুকছে না, চারিদিকে জঙ্গলের মধ্যে আলো ঢুকছে না, তার মধ্যে ঝর্ণাটা জলটা বর্ষার জন্য এখন অনেক আছে। বেশ ভালো লাগবে জায়গাটা, বেশ ভালো লাগবে। ধারাগিরি দেখার পর এখন আমরা যাবো বুরুডি ড্যামের দিকে। মোটামুটি সময় লাগবে 10 থেকে 15 মিনিট। রাস্তার অবস্থা খুব ভালো। তো চলো গিয়ে একেবারে বুরুডি ড্যামে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এই বুরুডি ড্যামের এখানে আসলাম। এখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট আছে, একটা রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্ট না হোটেল টাইপের আছে। এখানেই আমরা দেশি মুরগি খাবো। কত আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে? দেশি মুরগি অর্ডার করেছিলাম, একটু নাড়িয়ে নিই খুন্তিটা।
পেঁয়াজ ভাজা চলছে, পেঁয়াজ ভাজা। এখানে রান্না হচ্ছে, দেশি চিকেন রান্না হচ্ছে আমাদের। তো আমরা একটু নিচে ঘুরে আসি লেকটার পাশ দিয়ে। ভালো বড় লেক কিন্তু, না বেশ ভালো বড় লেক। চলো ওই দিকটা একটু ঘুরে আসি। দেখি মাংসের কি অবস্থা। মাংস রান্না হচ্ছে। ডিম ভেজেছো তো একটা? ডিম ভাজা বলে? হ্যাঁ। ধোয়া ওঠা ভাতের সাথে ডাল, মুসুর ডাল আর সবজি, আলু ভাজা আসছে আর ডিম ভাজাও আসছে। একটু দিন অল্প। দেশি চিকেন, দেশি চিকেন। আলু দিয়েছি না? আলু দিতে বলেছিলাম আমরা। কি কেমন হয়েছে দেবো খেতে? খুব ভালো। ঝাল ঝাল হয়েছে? ঝাল ঝাল হয়েছে। আর কড়াইতে রান্না করেছে না? কড়াইতে তো কাঠের আগুনে রান্না হয়েছে, অন্যরকম লাগছে বেশ। আমরা বুরুডিতে লাঞ্চ করলাম এই দোকানটা থেকে, এই দাদার কাছ থেকে। একদম সিঁড়ির পাশে দোকানটা। দেখি দাদা কাটটা দাও। যদি তোমরা আসো দেশি চিকেনটা ট্রাই করো একবার। এই যে দাদা, আর ওনার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। খাওয়া দাওয়া করলাম, এখন যাব আমরা ওই সুবর্ণরেখা নদীর তীরে। ওখানে একটা সানসেট পয়েন্ট আছে, যদিও আমরা সানসেটের আগেই কলকাতায় ব্যাক করবো। তো একবার জায়গাটা ঘুরে আসি চলো। বুরুডি থেকে বেরোনোর পর যে রাস্তাটা গুগল ম্যাপ এক্স্যাক্টলি দেখাচ্ছিল, সেটা সাংঘাতিক খারাপ ছিল। মানে পুরোটা অফরোডিং, কাদা, বৃষ্টির জলে, মানে রোড চাকার কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে। এখন আমরা মেন রাস্তা পেয়েছি, এখান থেকে সুবর্ণরেখা নদী যেতে সময় লাগবে হার্ডলি 20 মিনিট। জাস্ট ওয়েদারটা দেখো, সানগ্লাস পরে আছি উইথ ছাতা, মানে বৃষ্টিও পড়ছে, এদিকে রোদও রয়েছে। চলো সুবর্ণরেখা নদীর তীরে যাই, একটু ঘুরে আসি। এটাই সানসেট ঘাট না? প্রচন্ড রোদ লাগছে। হ্যাঁ, এখান থেকে সানসেট হবে। একটু পরে আসলে ভালো হতো, কিন্তু আমরা তো বেরিয়ে যাবো। তো দেবো আমরা কি রুট ফলো করলাম এই পুরো ট্রিপটাতে? আমরা তো সবসময় সার্কিট লাভার, আমাদের একটু সার্কিট না করলে আমাদের ট্রিপটা ইনকমপ্লিট থেকে যায়। তাই এটাতেও আমরা একটা সার্কিট করেছি, ছোটোখাটো সার্কিট। সেটা হচ্ছে গিয়ে আমরা বম্বে রোডটা দিয়ে এসে হাইওয়ে ছাড়লাম, খড়গপুর থেকে কিছুটা এসে লোদাশুলি দিয়ে ঢুকলাম, ঢুকে ঝাড়গ্রাম, বেলপাহাড়ি হয়ে, কাকড়াঝড় হয়ে, দুয়ারসিনি দিয়ে, ঘাটশিলা হয়ে আমরা এখন আবার বম্বে রোড ধরে বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। তো এখন ঘাটশিলাটাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি, মেন রোডে উঠবো, হাইওয়েতে। বম্বে রোড যেটা, এখান থেকে মোটামুটি কলকাতার কিলোমিটার 250 কিলোমিটার মতো। টাইম লাগবে 4.5 থেকে 5 ঘন্টা। আবার মাঝে মধ্যে আমরা হল্ট দেবই। তো ঝাড়গ্রাম ট্রিপটা তো ভালোই ছিল, এক্সপ্রেস ইনে। এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্স ফ্যাক্স খেয়ে যাবো বাড়ির দিকে। মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগবে আমাদের এয়ারপোর্ট পৌঁছতে। চলো ব্লগটা এখানে শেষ করি, আবার আসবো। আমাদের অক্টোবরের একটা কেদারনাথ ট্রিপ আছে, বড় ট্রিপ। তো সেখানে দেখা হবে বড় সিরিজ হিসেবে। আর এমনিতে মাঝে মধ্যে ছোটো ছোটো ব্লগ আসবেই। তো বাবাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো।